ফুল স্পিড। এই যে দেখুন 2-3 সেকেন্ডে কত কিলোমিটার প্রতি ঘন্টায় টান। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটা ভিডিওতে। দর্শক অনেকেই আপনারা আছেন যারা বরিশালের স্পিড ঘাট কখনো আর কি আসেননি বা জানেন না কোন জায়গাতে, তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আশা করি অনেক উপকৃত হবে। এই ঘাট থেকে প্রতিনিয়ত আর কি পাতারহাট, মেহেন্দিগঞ্জ, ইলিশা, ভাসানচর আরও ইত্যাদি ইত্যাদি বেশ কিছু জায়গায় যাওয়া হয়। এখান থেকে বেশ কিছুক্ষণ পরপরই স্পিড বোটগুলো ছেড়ে যায়। ওই হলো আমরা দেখতে পাচ্ছি বরিশাল লঞ্চ টার্মিনাল। এই হলো বরিশাল লঞ্চ টার্মিনাল। ঠিক এই টার্মিনাল থেকে আপনাকে এই সাইড ধরে হেঁটে আসতে হবে একেবারেই শাহী জামে মসজিদের সামনে। এই হলো শাহী জামে মসজিদের সামনে। আপনি যখন আসবেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে বেশ কিছু স্পিড বোট রাখা আছে। এই সিটেও যদি দেখাই তাহলে এই সিটেও অসম্ভব স্পিড বোট রাখা আছে। আচ্ছা, যে কথাই বলছিলাম, আর এই যে একটা ঘাট দেখা যাচ্ছে এটি কিন্তু রকেট ঘাট। বরিশাল থেকে ঢাকা যে রকেটগুলো যেত সেই রকেট ঘাট, এবং কি এই রকেট ঘাটের ওই সাইডেই কিন্তু আর কি বরিশাল লঞ্চ টার্মিনাল। আর তাছাড়া এখান থেকে প্রতিটি স্পিড বোটে 7 জন বা করে কিছুক্ষণ পরপরই ছেড়ে যায় এই ঘাট থেকে। এই যে ঘাট, এখানে আপনি আসার পরবর্তীতে যখন আর কি স্পিড বোটের যাত্রী কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি যেতে পারবেন, এবং কি আপনি যদি রিজার্ভ করে নেন সেখানেও আপনি যেতে পারবেন, বা আপনি যদি একটু ঘোরার জন্য নেন তাহলেও আপনি কিন্তু এখান থেকে স্পিড বোটগুলো নিতে পারবেন। বেশ সুন্দর, অনেক আর ভালো ভালো স্পিড বোট আছে এখানে। অসম্ভব স্পিড বোটই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হয়তো এই স্পিড বোটটা কিছুক্ষণের ভিতরেই ছেড়ে যাবে। এই সাইডে অনেক স্পিড বোট আছে। দেখুন একটা স্পিড বোটের কত বড় আর কি একটা ইঞ্জিল, সাইডে কত বড় পাংখা। দেখুন ইঞ্জিলের থেকে পাংখা কত ছোট আসলে, তারপর কত দ্রুতর সাথেই কিন্তু স্পিড বোট চলাচল করে। এই হলো আরও একটা স্পিড বোট। এটার ভিতরে একটি 6-7টি আসন আছে আর কি। এই স্পিড বোটটার ভিতরে কিন্তু সিটগুলো অসাধারণ। এই সিট আরও একটা, ওই একটা আসতেছে। একটা আসতেছে আর দুটি হয়তো এখনই ছেড়ে যাবে। 7 জন আর কি যাত্রী নিয়ে যাতায়াত করে। এখন একটি ছেড়ে যাবে, ওই সাইড থেকে আরও একটি স্পিড বোট আসতেছে। এখন একটা ছেড়ে যাবে, এই যে এইটা ছেড়ে যাবে।
এই যে ঘুরতে আছে, ঘুরি দেখবেন ফুল স্পিডের সাথে কিন্তু, আর ফুল স্পিড। এই যে দেখুন 2-3 সেকেন্ডে কত কিলোমিটার প্রতি ঘন্টায় টান উঠেছে আমি জানি না, হয়তো 60-70 কিলোমিটার হবে। দেখুন কত দূরে চলে গেছে।